আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন মারুফ এন্ড আজাদ ব্লগ। সাথে আছি আমি মারুফ। তো আসলে অনেক দুঃখজনক বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। আমরা কিন্তু এই সিলেটবাসী বন্যা কবলিত এলাকাতে অনেক দুর্ভোগে ছিলাম। অনেক কষ্টে ছিলাম আমরা, তাই ভাবলাম আমি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। এই ভিডিওটা হলো বন্যার তৃতীয় দিনের ভিডিওটা। এটা তৃতীয় দিনের ভিডিওটা। এটা আমাদের ঘরের অবস্থা দেখেন, আজাদ এখানে বসে আছে, কিছুই করার নেই। তৃতীয় দিন পানিটা আরও বেশি বাড়ছিল বিদায় কিন্তু অনেক কষ্ট হয়েছে, আমরা কিন্তু অনেক কষ্ট করছি। দেখতে পাচ্ছেন হাঁডিগুলো এখানে দেয়া আর চেয়ারের উপর রাখা, একটা পালঙ্কের উপর দিয়ে চেয়ার রাখছি, চেয়ারের উপরে কিন্তু হাঁডিগুলো রাখছি। আসলে এতটুকু কষ্ট হয়েছিল আমি আপনাদেরকে বলে বোঝানোর মতন না। অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন এবং কতটুকু কষ্ট করছি আমরা সেটাও ফিল করতে পারবেন আপনারা। দেখেন আমাদের পুরোটা গড় জুড়ে কিন্তু ছিল পানি আর পানি। অনেক পানি ছিল। দেখেন খাবার টেবিলের উপর পরিমাণ চলে যাইতেছিল, তখন ফ্রিজটা আমরা খাবার টেবিলেই রাখছি। এতটুকু পানি হয়েছিল যে আমাদের জিনিসপত্রগুলো গুছানো অসম্ভব হয়ে পড়ছিল, কিছুই করার ছিল না। কী করব আর আমরা বুঝতেই পারতেছিলাম না। এতটুকু পানি দেখে অনেক ভয় পাইছি। আমাদের ঘরের সব জিনিসপত্র, গ্যাস সিলিন্ডারের চুলাগুলো সবগুলো নষ্ট হয়ে গেছে এবং অনেক জিনিস নষ্ট হয়েছে, সেটা বলা চোয়ার বাহিরে। আসলে কি করা যায় সেটা আমরা ভেবে না পাই। আর দুঃখজনক এবং কষ্টজনক বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এই ভিডিওটা। অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন এবং আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমাদের আজকের এই ভিডিওটা কেমন হলো। এবং সবার কাছে আমার অনুরোধ, আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন এবং প্রতিটা মানুষের মাঝে যাতে আমাদের ভিডিওগুলো পৌঁছে যায় সেই ব্যবস্থা করে দেবেন। আর আমরা অবশ্যই দুঃখী পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, সহযোগিতার জন্য চেষ্টা করব এবং বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দেব। এত কষ্ট করতেছে আমাদের সিলেটের মানুষেরা, সেটা বলার মতো নয়। আসলে আমার এখনও কিন্তু কান্না পাচ্ছে। যতটুকু পানি ছিল, দেখেন আমার রুমের মধ্যে অনেক পানি, এটা কিন্তু অনেক পানি ছিল। তৃতীয় দিনের ভিডিও, আসলে সবগুলো ভিডিও আমি মেক করতে পারি নাই। অনেক সময় ভয় লাগতো পানির কারণে ভিতরে ঢুকতে, ঘরের ভিতরে ঢুকতে ভয় লাগতো, কী করে ঢুকবো। আর অনেক সাপ ছিল ঘরের ভিতরে, কিন্তু অনেক সাপও ছিল। সাপের জন্য কিন্তু ঘরে ঢুকতে ভয় লাগতো। আর অনেক জিনিস নষ্ট হয়েছে। নষ্ট হওয়া বড় কথা না, আসলে আমরা যে প্রাণে বেঁচে আছি সেটাই কিন্তু বড় কথা। কি বলবো আসলে, আর বলার কিছুই নাই। অবশ্যই আপনারা ফিল করতেছেন কতটুকু কষ্টে ছিলাম আমরা। আমাদের ঘরের যাবতীয় জিনিস অনেকগুলোই, বেশ অর্ধেকগুলোই কিন্তু নষ্ট হয়ে গেছে, কারণ পানির কারণে। আসলে আমরা কল্পনার বাহিরে এতটুকু পানি আসবে যে কখনো ভাবতেও পারি নাই। আর এরকম কখনো ঘরের ভিতরে পানি ঢুকলেও কিন্তু এরকম হয় নাই। আমরা ভাবছিলাম যে হাঁটুর সমান পানি থাকতে পারে, তার উপরে হয়তো বার হবেও না। দেখা যায় যে আমাদের কোমর ক্রস করে ফেলছে, কোমরের উপরে চলে গেছে পানিটা। তখন কিন্তু আরও ভয়াবহ ছিল, বিষয়টা বলার মতো না। প্রতিটা রুমের মধ্যে এতটুকু পানি, আসলে কি বলবো। দেখতে পাচ্ছেন শোকেসের ভিতরে জিনিসপত্রগুলো কিভাবে হাবুডুবু খাচ্ছে পানির মধ্যে, সবগুলো ডুবে গিয়েছিল, কিছুই করার ছিল না। কোথায় রাখবো অনেক জিনিস, কোথায় রাখবো, কি করব, অনেক জিনিসগুলো কিভাবে আমরা গুছাবো। যতটুকু গুছিয়েছি আলহামদুলিল্লাহ, কিছু করার নাই। এগুলো তো আর গুছানো সম্ভব হয় নাই আমাদের, তো আর কী করবো আমরা। দেখতে পাচ্ছেন টিউবওয়েলটাও ডুবে যাইতেছে। আসলে আমাদের ঘরের যে মোটর ছিল, মানে পাম্প ছিল, পানির পাম্পটাও কিন্তু আমরা খুলে ফেলছি, টিউবওয়েলটা শুধু আছে। আর আমরা কিন্তু আমাদের পাশের ঘরেই ছিলাম, আমাদের পাশের ঘরেই কিন্তু হাঁটু পরিমাণ পানি ছিল, তারপরও কিন্তু যথেষ্ট স্পেস ছিল ওদের ঘরে। আমরা অনেক লোক ওইখানে থাকছি আমাদের চাচার ঘরে, আমাদের চাচাতো ভাইয়ের সাথে একসাথে আমরা কিন্তু থাকা খাওয়া সবগুলো করছি। অবশ্যই আপনাদের সাথে ভিডিওগুলো আমরা শেয়ার করছি অথবা করব। যদি করে থাকি তো যেগুলো করছি অবশ্যই আপনারা দেখেছেন, আর যেগুলো দেখেন নাই অবশ্যই আস্তে আস্তে আমি ভিডিওগুলো সবার সাথে শেয়ার করব। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওগুলো সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আবারও বলতেছি আমি। আর আমাদের কষ্টটুকু আপনারা একটু ফিল করেন, যতটুকু কষ্ট করছি আসলে বলা চোয়ার বাহিরে। যেহেতু আপনারা আমাদের ফ্যামিলির একজন, ইউটিউবে যারা আছেন সবই কিন্তু আমরা এক ফ্যামিলির মানুষ, তাই ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করে দেই। দেখতে পাচ্ছেন শোকেসের অবস্থা,
আর এখানে দেখেন পালং, একটা পালং রাখা আছে, পালংটা কিন্তু অনেকটাই ভেঙে গেছে। আর অনেক স্রোত ছিল, স্রোতের কারণে কিন্তু ঘরের ভিতরে আমরা জিনিসপত্রগুলো টিকিয়ে রাখা অসম্ভব হয়ে পড়ছিল। সো স্রোতের কারণে দেখতে পাচ্ছেন অনেক স্রোত, সোফাগুলো নিয়ে যাইতেছিল স্রোতের কারণে। তারপর যা যা জিনিসপত্র ছিল অনেকটাই কিন্তু আমরা গ্রিলের সাথে বেঁধে বেঁধে রাখছি, জানালার সাথে বেঁধে বেঁধে রাখছি রশি দিয়ে এবং কারেন্টের লট দিয়ে। কিছুই করার ছিল না, যেহেতু আমরা কিছু জিনিস তো অবশ্যই বাঁচানো লাগবে, যেহেতু আমরা বাঁচবো বা বেঁচে আসি তাহলে তো অবশ্যই জিনিসপত্রের প্রয়োজন পড়বে। সেজন্যই কিন্তু আমরা অনেকগুলো জিনিস বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। আর অনেকটা জিনিস ভেঙে গেছে পানিতে থাকার কারণে, পচে গেছে। প্রায় 5 থেকে 6 দিন আমাদের ঘরে পানি ছিল। তো 5-6 দিনের ব্যবধানে অনেক জিনিস যে নষ্ট হবে এটা আমরা বুঝতেও পারি না, এটা কল্পনার বাহিরে। কি করব, কিছুই করার নাই। অবশ্যই সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবার কাছে বারবারও বলতেছি আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন এবং আমাদের সিলেটবাসীর জন্য অনেক দোয়া করবেন। দেখতে পাচ্ছেন নিচের সুইচগুলিও ডুবে যায়, অনেকটা কিন্তু পানি ঢুকছে। সো কিছুই করার ছিল না, আমরা এখানে কস্টিপ লাগিয়ে রাখছিলাম, তো কিছুটা পানি ভিতরে ঢুকে নাই, যদিও ভিজে যায় তারপর পানিগুলো কিন্তু ভিতরে ঢুকে নাই। তো আমাদের বাড়ির বারিন্দাটা দেখতেছেন এবং উঠোনে কিন্তু অনেক পানি, গড়েও পানি, গড়ের মধ্যে যেরকম পানি উঠোনে তার চেয়ে দ্বিগুণ পানি ছিল। সো এই যে দেখেন চেয়ারগুলো আমরা কিন্তু গ্রিলের সাথে বেঁধে রাখছি। কি করব আসলে, এমন তাড়াহুড়া করে ঘরের ভিতরে পানি ঢুকছে, অনেক জিনিস কিভাবে আমরা গুছাবো সেটা কল্পনার বাইরে। তো দেখেন আমাদের আরেকটা ঘর এইখানে, এই ঘরটাও কিন্তু ডুবে গিয়েছে অনেকটা। আসলে অনেক দুঃখজনক, কি বলবো, আমার মুখে থেকে বাইর হইতেছে না, আর অনেক কষ্ট ফিল করতেছি এখনও। এই কষ্টটা, পানির কষ্টটা মনে হলে কিন্তু আরও বেশি কষ্ট লাগে। কি করব, আর মনকে অনেক কষ্ট করে, অনেক কল্পনা করে অনেক সান্ত্বনা দিয়েছি। সান্ত্বনা দেওয়ার মতো ছিল না, এতটুকু পানি দেখে যে কেউই ভয় পেয়ে যাবে, যেহেতু ঘরের ভিতরে পানি, বাপরে বাপ। বাহিরে যদি থাকে তাহলে মনকে সান্ত্বনা দেওয়া যায়, ঘরের ভিতরে এত পানি আমরা কিভাবে মনকে সান্ত্বনা দেব সেটাই বলেন আপনারা। সো দেখতে পাচ্ছেন এই ড্রেসিং টেবিলটা আমাদের এক রুম থেকে আরও অন্য রুমে নিয়ে গেছিলো পানির স্রোতে। তো পানির স্রোতের কারণে কিন্তু পানিটা অনেক স্রোত ছিল যে আমরা এখানে দাঁড়াতেই পারছিলাম না। তো ড্রেসিং টেবিল, তারপর খাওয়ার টেবিল, চেয়ার, অনেক জিনিস কিন্তু এভাবে বাসিয়ে নিয়ে গিয়েছিল স্রোতে। তো আমরা টেনে টেনে এনে এগুলোকে বেঁধে বেঁধে রাখছি, কিছুই করার ছিল না। উপরে ইট রাখা হয়েছে, তারপরও কিন্তু নিয়ে যাচ্ছিল। সো আর কি করব, আসলে সবার কাছে দোয়া ছাড়া তো আর কিছুই করার নাই। সো যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব দরিদ্র পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, কারণ আমাদের ঘর বাড়ি অনেকটাই ভালো আছে, অনেকের কিন্তু ঘর বাড়িটা একদম কাঁচা। সো অনেকের ঘর বাড়ি ভেঙে গেছে, কিছুই করার নাই ওদের। সো ওদের পাশে আমরা অবশ্যই দাঁড়ানোর চেষ্টা করব, সামর্থ্য অনুযায়ী ওদেরকে সাহায্য করব। আর এই যে দেখেন উপরে অনেক বেড, তারপর তোষক, অনেক জিনিস কিন্তু আমরা এখানে রাখছি। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন অনেক জিনিস রাখা কিন্তু অসম্ভব হয়ে পড়ছিল, আর পানির কারণে অনেক ভয় লাগছিল কি গুছাবো আর কি না। সো যতটুকু পারছি সেটাই করছি আমরা। তা আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। দেখতে পাচ্ছেন আমার জিনিসগুলো নষ্ট হয়ে গেছে, সো নষ্ট হয়েছে, আমার এসবের প্রতি আসলে এতটুকু দুঃখ নেই, আল্লাহ চাইছেন সেজন্য কিন্তু নষ্ট হয়েছে। বিশেষ করে কষ্ট লাগতেছে, দুঃখ লাগতেছে গরিব পরিবারের জন্য। সো চলেন সবাই আমরা গরিব পরিবারের প্রতি একটু আদর্শের হাত, মানবতার হাতটা বাড়িয়ে দেই, যাতে সবাই সুস্থ সবল থাকতে পারে। তো এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নেব, হয়তো বা অন্য একটা ভিডিওতে দেখা হয়ে যাবে আপনাদের সাথে। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।